Please subscribe our channel and press the bell icon for regular updates. Hi everyone, welcome to our recipe our kitchen. আজকে বানাবো shrimp basil fried rice আর এটা সার্ভ করব উইথ আ হোমমেড সস। এই shrimp basil fried rice বানাতে যেসব ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা একবার দেখে নিই। অ্যারাউন্ড 15 মিডিয়াম সাইজ shrimp। এই shrimpগুলোকে আমি ডিভেন করে নিয়েছি আর এটা শেল, হেড আর টেল আমি ছাড়িয়ে নিয়েছি। 1 স্মল বাউল অফ basil leaves, একটা মিডিয়াম সাইজ অনিয়ন স্লাইস করা, 1 egg, 1 cup rice, 1 green chili chopped, quarter teaspoon sugar powder, 1 quarter lime আর 3 garlic pods chopped, 2 tablespoon fish sauce, oyster sauce, light soy sauce আর salt। তো চলো এবার বানিয়ে ফেলি shrimp basil fried rice। সবার আগে আমি সসটা বানিয়ে নেব। এই সসটা বানানোর জন্য আমি 2 tablespoon fish সসের মধ্যে কোয়ার্টার লাইম জুসটা দিয়ে দেবো আর এটার মধ্যে এই চপ করা গ্রিন চিলিটা দিয়ে দেব আর এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। আমাদের সসটা রেডি হয়ে গেছে, যেটা আমি শ্রিম্প ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করব। সবার আগে আমি রাইসটা একটা প্যানের মধ্যে বয়েল করতে দিয়েছি। রাইসটা রেডি হয়ে গেছে, এবার আমি রাইসটাকে একটু ঠান্ডা হতে দেব। এবার আমি একটা ওক বা একটা কড়াই গরম করতে দিয়েছি। এই ওকটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 টেবিল স্পুন অয়েল দিয়ে দেব। অয়েলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এই চপ করা গার্লিকটা দিয়ে দেব। গার্লিকটা অ্যারাউন্ড 10 to 15 সেকেন্ডস লো হিটে একটু হালকা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে আমি এই শ্রিম্পটা দিয়ে দেব। শ্রিম্পটা অ্যারাউন্ড 1 মিনিট মতন লো হিটে একটু ফ্রাই করে নেব। ওয়ান মিনিট পরে এই শ্রিম্পটাকে আমি একটু সাইডে সরিয়ে দিয়ে আমি এগটা ফ্রাই করে নেব। আমি এর মধ্যে এবারেই এগটা দিয়ে দেব। আমি এগটাকে স্ক্র্যাম্বল করে নেব। আর এটাকে এবার আমি প্রনসের সঙ্গে মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি এই রাইসটা দিয়ে দেব। আর পরিমাণ মতন সল্ট দিয়ে দেব আর কোয়ার্টার টিস্পুন সুগার পাউডার দিয়ে দেব। এটাকে আমি এবার ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে আমি হাফ টেবিল স্পুন লাইট সয়া সস দিয়ে দেব আর হাফ টেবিল স্পুন অয়েস্টার সস দিয়ে দেব। সসটাকে আমি ভালো করে রাইসের সঙ্গে মিক্স করে নেব। এই বেসিলটা দিয়ে দেব। বেসিল লিভসগুলো রাইসের মধ্যে ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি এই চপ করে রাখা অনিয়নটা দিয়ে দেব। এগুলোকে আমি অ্যানাদার 1 মিনিট মতন লো হিটে ভালো করে মিক্স করে আমি কুক করে নেব।
আমাদের শ্রিম্প বেসিল ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। আমি এবার ওভেনটা অফ করে এটাকে সার্ভ করব। রেডি হয়ে গেল শ্রিম্প বেসিল ফ্রাইড রাইস। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো, আর আমাদের রেসিপিগুলোকে সকলের সঙ্গে শেয়ার করো।